তো ফ্রেন্ডস, যেমনটা দেখতে পাচ্ছ তোমাদেরকে দুটো স্পিকার আমি দেখাবো। তো স্পিকার দুটোকে আমি এর আগেও একবার দেখিয়েছি, আর এই স্পিকার দুটোর রিকোয়ারমেন্ট আছে 135 ওয়াট, 135 ওয়াট ম্যাগনেটের সঙ্গে। তো ফ্রেন্ডস, অ্যাডভান্টেক কোম্পানির স্পিকার আছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি ঠিক আছে। আর এটার একটা মানে পেপারটা পুরোই কেটে গেছে, ঠিক আছে। তো এটা কাটার কারণ হচ্ছে যে ট্রানজিস্টার মেশিনটা আমরা বানিয়েছিলাম 3773 12 অ্যাম্পিয়ার দিয়ে, তো এরই প্রেশার এই স্পিকারগুলো নিতে পারেনি। তো 12 অ্যাম্পিয়ার থেকে দেখতেই পাচ্ছ যেমনটা 300 ওয়াট ক্যাপাসিটি করে আমরা বানিয়েছিলাম। তো আমরা স্পিকারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু অ্যাম্পিয়ারটা বাড়িয়েছিলাম মেশিনটার। আর যেমনটা দেখতে পাচ্ছ যে এর কন্টিনিউটি বা ওহমসটা চেক করিয়ে দেখাবো। তো স্পিকারে যেমনটা জানো তোমরা যে স্পিকারগুলোতে 8 ওহমস করে আছে। তো ফ্রেন্ডস, এমনিতে তো প্রথমে যখন আমরা দেখিয়েছি তখন 4 ওহমস করে দেখিয়েছে, তো এখন 3 ওহমস দেখাচ্ছে। তো যাই হোক, একটু ড্যামেজ হয়েছে, এটাও তাই 3 ওহমস দেখাচ্ছে। তো এগুলো যত সম্ভব আগে মনে হয় হাফ শট ছিল, তো পরে স্পিকার দিয়ে বাজানোর কারণে আরও একটু একটু করে শর্ট হয়ে গেছে। তো আমরা একটা 1 অ্যাম্পিয়ার এবং 17 ভোল্ট পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। তো ফ্রেন্ডস, যেমনটা দেখতে পাচ্ছ এর আমরা ভোল্টেজটাও মেপে দেখাবো। তো 200 ভোল্ট ডিসি মুভ করেছি। তো যেমনটা দেখতে পাচ্ছ 200 ভোল্ট ডিসি মুভ করে রেখেছি এবং এর ভোল্টেজটাকে মেপে দেখাবো। তো যেমনটা দেখতে পাচ্ছ প্লাসে আমরা প্লাস ধরলাম এবং মাইনাস, তো 15 ভোল্ট আসছে। তো ঠিক আছে, 15 ভোল্ট আসছে, এটাই ভোল্টেজ ধরবো আমরা। যেহেতু এটা 0-12 ট্রান্সফরমার, ফিল্টার করার পর একটু ভোল্টেজ বাড়ে, তো কোনো ব্যাপার না। তো আমরা স্পিকারগুলো যদি এখন এরকম করে চেক করি তো আওয়াজ হবে এবং দেখাবে যে ঠিক আছে। তো আসলে ওই স্পিকারগুলো কেটে গেছে, ঠিক আছে। তো দেখো, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস আমরা ধরছি, কাজ করছে, দেখাচ্ছে ঠিক আছে। তো এটাকেও আমরা দেখব, প্লাসে প্লাস এবং মাইনাস, সামনের দিকে ঠেলছে এবং ঠিক আছে দেখাচ্ছে। তো যাই হোক, পাওয়ার সাপ্লাইটাকে আমরা হাঁটাবো এবং স্পিকারগুলোর কয়েল এবং পর্দা নতুন করে আমাদের বানাতে হবে, মানে লাগাতে হবে। তো স্পিকারগুলো এই প্রথমবার রিপেয়ারিং হবে আর কি। তো এটা কোম্পানির স্পিকার ছিল, এই প্রথমবারই আর কি রিপেয়ারিং হবে। এর মাল ম্যাটেরিয়ালস তো আমি কালকে আনবো অবশ্যই, তোমাদের দেখিয়েও দেবো রিপেয়ারিং করার সময়। তো এটাকে আমরা কয়েলটাকে এখন খুলবো, খুলে দেখবো যে এর কয়েল কি হাফ শর্ট হয়েছে নাকি ঠিকঠাক আছে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এর কয়েল কিন্তু হাফ শর্ট হয়নি, কোনো শর্ট হয়নি, এখানে দেখা যাচ্ছে ভালো আছে কয়েল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এর ভয়েস কয়েলটা কিন্তু বেশ ভালোই বড় এবং স্পিকারগুলোও ভালোই, বেশ কন্ডিশনের স্পিকারগুলো, এক কথায় ভালো, ঠিক আছে। তো যেমনটা দেখতে পাচ্ছ এর ভয়েস কয়েলের মাপটাও কিন্তু বেশ বড়, মেপে দেখাবো। তো যেমনটা ইঞ্চি টেপটাতে একটু চোখ রাখবা, এর ভয়েস কয়েলটা দেখতে পাচ্ছ 1.5 ইঞ্চি আছে। তো আমরা কয়েলটাকেও ধরে দেখাবো মেপে। তো ফ্রেন্ডস, 1.5 ইঞ্চির কাছাকাছি আছে এক কথায়।
তো 1.25 ইঞ্চি ভয়েস কয়েল আছে এর, মানে 1.5 ইঞ্চির থেকে একটু কম। তোমরা স্পিকারগুলোর কয়েল পেপার চেঞ্জ করে দেখাবো, আর আশা করছি তোমরা ভিডিওটা দেখবা। আর এই ভিডিওটাতে আমি শুধুমাত্র এই স্পিকারগুলো চেকিং করে দেখিয়ে দিলাম যে কন্ডিশন কি, মিটার আমাদের ভুল দেখাচ্ছিল নাকি সঠিক। তো ফ্রেন্ডস, যেমনটা দেখতে পাচ্ছ যে স্পিকার ঠিক ছিল এবং আমাদের মাল্টিমিটারও ঠিক ছিল। তো এটা কোম্পানি যাই হোক আটমস লিখেছে, আটমস কোন হিসাবে লিখেছে আমি জানি না। অনেক সময় আমাদেরও ভুল হয়, অনেক সময় কোম্পানিরও ভুল হয়। তো এটা যত সম্ভব কোম্পানি একটু বেশি করে লিখেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমরা নেক্সট এবার যখন পর্দা পাল্টাবো, এর পর্দা সমেতের বাফার কয়েল সবই পাল্টাবো আর কি, নতুন হবে, এক কথায় স্পিকারটা নতুন হবে। তো স্পিকারের কাজটাও আমি করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো এই ভিডিওটাতে আমি শুধু এই কয়েলগুলো খুলে দেখালাম, পরবর্তীতে বা পরবর্তী পার্টে আমি দেখাবো যে এর কয়েল কীভাবে বাঁধতে হয়। তো ফ্রেন্ডস, এই একটা কয়েল কিন্তু হাফ শর্ট হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ, অর্ধেক কালো হয়ে গেছে পুরে, আর অর্ধেক ঠিক আছে। তো হাফ শর্ট হয়েছে এক কথায়। তো এই হাফ শর্টের কারণেও হয়তো 4 ohms দেখাতে পারে। তো এটার কিন্তু আমরা দেখে বুঝতে পারছি না যে হাফ শর্ট হয়েছে বা কিছু হয়েছে। তো দুটো কয়েলেরই কন্ডিশন এই একই, 4 ohms করে দেখাচ্ছে। তো আজকে আবার 3 ohms দেখাচ্ছে, যেহেতু একটু খারাপ কন্ডিশন হয়ে গেছে মেশিনের সঙ্গে বাজানোর পরে। তো ফ্রেন্ডস, যাই হোক, আমরা এর কয়েলটা এবং পর্দাটা লাগিয়ে দেখাবো পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হও তো সাবস্ক্রাইব করে রেখেও, আর যদি অলরেডি করে রেখেছো তুমি তাহলে তো মন থেকে ধন্যবাদ। আর কমেন্টে বলে দিও যে তোমাদের কীরকম করে স্পিকার পর্দা চেঞ্জ করার ভিডিওটা লাগবে। যদি বলো স্টেপ বাই স্টেপ তাও দেখাবো আমি, আর যদি মনে করো যে কেটে কুটে শুধু ইম্পর্টেন্ট পার্টগুলো দেখবা তাও আমি দেখিয়ে দেবো। তো কালকে এর কয়েল পর্দা আমি সবই নিয়ে আসবো এবং তোমাদেরকে দেখাবো। তো আপাতত আমি এর ম্যাগনেটটাও একটু মেপে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ পুরোপুরি 5 ইঞ্চি ম্যাগনেট আছে, 5 ইঞ্চি ম্যাগনেট। তো এখানে 5 ইঞ্চি, তো এখানে রাউন্ড আছে যেহেতু এই পর্যন্তই আসবে। তো ফ্রেন্ডস, 5 ইঞ্চি কয়েল আছে, 5 ইঞ্চি এর ম্যাগনেট আছে। এক কথা 135 mm ম্যাগনেট আছে। আর এই কয়েলের মাপটা তো তোমরা জানোই 8 ইঞ্চি আছে। আর 8 ইঞ্চি এবারে আমরা এই সাবওুফার পর্দা লাগাবো। তো যেমনটা দেখতে পাচ্ছ এই পর্দা এবারে লাগাবো আমরা, সাবওুফার পর্দা বলে একে। এই পর্দাগুলো খুব ভালো, তো যেটা ছিল এতে সেটাও খারাপ না, সেটাও ভালো। তো এই পর্দাটা আরও বেশি ভালো, তার কারণটা কি, এটা ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে, এতে জল পড়লে পরেও খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে দামটাও দেওয়া আছে, 200 টাকা এখানে লেখা আছে। তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি আশা করছি। তো দেখতে পাচ্ছ এখানে 200 টাকা লেখা আছে। তো পর্দাগুলো আসলে 200 টাকা লেখা থাকলে পরে 150 টাকা করে পিস নেয়। তো এর আঠা ফাটা সমস্ত কিছু দিয়ে এক একটা স্পিকারের পিছনে 180 টাকা থেকে 200 টাকা খরচ হয়ে যায়। তো যাই হোক, পরবর্তী পার্টে আমরা স্পিকারগুলো রিপেয়ারিং করব এবং তোমাদেরকে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ আমি করে দেখাবো যাতে তোমাদের সুবিধা হয় এবং বুঝতে পারো। তো আশা করছি, থ্যাঙ্কস ফর ওয়াচিং। জয় হিন্দ, বন্দে মাতারাম।